নমস্কার বন্ধুরা, সবুজের রংধনু চ্যানেলে আপনাদের স্বাগত। আমি আজকে যে ফুলটি নিয়ে এসেছি এটা অনেকেরই পরিচিত, রেন লিলি। এই ফুল করার জন্য কোনো রকম যত্নের প্রয়োজন হয় না, খুবই অযত্নে এই ফুল তৈরি হয়ে যায় গাছ লাগাবার পরে। হ্যাঁ, শুধুমাত্র এই ফুলে একটাই সমস্যা, সেটা হচ্ছে পোকার উৎপাত খুব বেশি হয়। আমার এই গাছগুলিতে এই কিছুদিন আগে এত পোকা হয়ে গিয়েছিল, পুরো গাছগুলোকেই মুড়িয়ে খেয়ে নিয়েছিল। কিন্তু সেই পোকাতে যদি একটু ওষুধ দিয়ে দেওয়া যায়, তারপরে আবার সেটাকে রেখে দিলেই আপনি থেকেই 2-1 দিন জল পেলেই গাছ আবার বাড়বে এবং আবার ফুল ফুটবে। এবং একদিনে এত ফুল দেয়, এই ফুলগুলো কালকে আবার নষ্ট হয়ে যাবে, আবার কালকে নতুন ফুল ফুটবে। এইভাবে কন্টিনিউয়াসলি চলতে থাকে। আর এর সৌন্দর্য আপনারা তো দেখতেই পাচ্ছেন, তা নিয়ে বলার কিছুই নেই। Here we go. এই গাছগুলিতে মূলত জল পেলেই ফুল ফোটে, কিন্তু শীতকালে এবং গরমকালে যখন প্রখর রোদ হয় তখন আর এই গাছগুলিতে ফুল হয় না। তখন এই গাছগুলি যেখানে আছে সেই অবস্থাতেই রেখে দিতে হয়, তাকে কিছু করার থাকে না। আবার যখন জল পায় তখন আবার ফুল ফুটতে শুরু করে দেয়। এই গাছগুলিকে যখন দেখবেন 2-1 দিন ফুল ফুটছে না, তখন গোড়া থেকে একটু উপরে রেখে দিয়ে ওপর থেকে একদম কেটে ফেলে দিতে হবে। দেখবেন আবার 2-1 দিনের মধ্যে আবার ফুল দিতে শুরু করে দিয়েছে। এই ফুলের সাইজ যদি একটু বড় পেতে চান, তাহলে মাঝে মধ্যে জৈব সার দেবেন। আর যদি জৈব সার না থাকে তাহলে ব্যালেন্সড এনপিকের অল্প কিছু দানা এর চারিদিকে দিয়ে দেবেন। দেখবেন ফুলের সাইজ অনেকটাই বেড়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন এবং এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।